বলো কেন ফোন দিয়েছো? না মানে আমি কি তোমায় ফোন দিতে পারি না? না পারো না, সেই অধিকারটা এখন আর তোমার নেই। অধিকার? অধিকারটা তো এখন আর নেই। যখন বুঝতেই পেরেছো তাহলে এবার ফোনটা রাখো, আর আমাকে ফোন না দিলেই আমি বেশি খুশি হব। আচ্ছা শোনো, শেষবারের মতন দেখা করা যাবে তোমার সাথে? কেন দেখা করবার, কি বা বাকি আছে? তোমার সাথে দেখা করার আমার কোনো রুচি নেই। মনে করো এটাই শেষ। মানুষের তো ফাঁসির আগেও তার শেষ ইচ্ছা জিজ্ঞেস করে। মনে করো এটাই আমার শেষ ইচ্ছা? অভিনয় করবে না, এটা তোমার ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও বানাচ্ছ না। আমি তোমার সাথে মোটেই অভিনয় করছি না। আচ্ছা এরপর থেকে আর আমাকে কখনো বিরক্ত করবে না। দেখা করবে কিনা সেটা বলো। ঠিক আছে, কাল নদীর পার বিকেল 4টায় চলে এসো, কিন্তু কোনো লাভ নেই। বসো, তারপর না হয় বলছি। না আমি এখানে বসতে আসিনি, তুমি যা বলার তাড়াতাড়ি বলো। আগে বসো। ও হ্যাঁ, তোমার তো তারা আছে, এখন কি আর আমার জন্য সময় হবে? দুনিয়ার কত ছেলে তোমার পিছনে ঘোরে। আমি তো জানি তুমি তো কখনোই পরিবর্তন হবে না, আর খোঁচা মেরে কথা বলাটা তো তোমার অভ্যাস। তাছাড়াও তুমি তো কখনো আমাকে বিশ্বাসই করোনি। তুমি কখনো বিশ্বাসের মর্যাদা রাখছো? দেখো আমি পূর্ণ কথা শোনার জন্য আসি, যা বলার পরিষ্কার করে বলো। তাহলে নিকি নিকি মানে? ওকে ওয়েট, এখন চিনতে অসুবিধা হচ্ছে না তো? যেই হোক তোমাকে বলতে যাবো, আমার পার্সোনাল লাইফে ইন্টারফেয়ার করতে তুমি কে? ও হ্যাঁ, এখন তো তোমার পার্সোনাল, তাহলে আমার জীবনের 5টা বছর কেন নষ্ট করছো? আমি ধ্বংস করেছি নাকি তুমি আমার জীবনটাকে ধ্বংস করেছো? আর হ্যাঁ, সারাক্ষণ শুধু ইউটিউবের ফালতু ভিডিওর পিছনে দৌড়াদৌড়ি করছো, কি পেয়েছো তাতে? কিছু কি হয়েছে? এটাই কি মানুষের জীবন? এতে কোনো ফিউচার নেই। তুমি এখনো তোমার মা বাবার টাকায় চলতেছো, তোমার কি মুরদ আছে? আমার পড়াশোনা তো চলতেছে, তার পাশাপাশি আমি চাকরিটাও খুঁজছি, আর তুমি জানো ইউটিউবে ভিডিও বানানো আমার একটা শখ। দেখো তাহলে শখের কথা আমার কাছে বলতে আসবা না, তাছাড়াও তোমাকে দেখলে এখন আমার হাসি পায়। হাসি তো পাবেই, আমি তো সার্কাসের জোকার, তাই না? এই শোন প্লিজ, তুই আর আমার জীবনে ইন্টারফেয়ার করিস না, তুই তোর ইউটিউবের নষ্ট হয়ে ভিডিও নিয়েই থাক।
তুমি আমার সাদা ঘুড়ি, তবে আমি কখনোই তোমার নাটাই হতে চাইনি, হতে চেয়েছি ঘুড়ির সুতো। কারণ আমি ব্যর্থ নই, আমি ঠকি নাই, আমি হারি নাই। ব্যর্থ তুমি, ঠকেছো তো তুমি, হেরেছো তুমি। ভালোবাসা পাবে তবে আমার মতন করে, কোনো জন্মেও না। ভালো থেকো আমার সাদা ঘুড়ি। Thank you.